ও এতক্ষণে এলো। গুড আফটারনুন বন্ধুরা, তো সবাই কেমন আছো? আজকে সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আরেকটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে করছি হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ। হ্যাঁ ছু। তো অনেক অনেক আগে করেছিলাম, ফার্স্ট বলতে গেলে আমার স্নিজিং চ্যালেঞ্জ ভিডিওই আমার এসেছিল চ্যালেঞ্জ। তো অনেক দিন এক গিয়ে ডেলি ব্লগ করে আমি নিজেও বিরক্ত হয়ে গেছি আর শরীরটা ভালো ছিল না বলে আমি করতেও পারছিলাম না। ইচ্ছে ছিল যে একটা চ্যালেঞ্জিং ভিডিও করি, বাট করে উঠতে পারছিলাম না শরীরের জন্য। তো আজকে ফার্স্ট যেটা করেছিলাম সেটাই আবার করতে শুরু করে আজকে আবার করছি, সেটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ। তার জন্য নিচে হচ্ছে আম পাতা, আমার গাছের আম পাতা। তো আম পাতা যে সরু এটা আছে ওইটাকে ভালো করে দেখো তিনটে ছাড়িয়েছি। তো এটা দিয়ে করবো আমি হচ্ছে আমার স্নিজিং চ্যালেঞ্জ। আর আজকে একটু কেমন লাগছে বলো, অনেকদিন পর সাজলাম। তো শর্ট করবো না, ব্লগটা করবো। তো আশা করি তোমাদের এই স্নিজিং চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আর যে বন্ধুরা প্রথমবার এসছো, ফার্স্ট টাইম আমার এই চ্যালেঞ্জিং ভিডিওটা দেখছো, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এটা আমার ডেইলি ব্লগ চ্যালেঞ্জ, কিন্তু বন্ধুদের এন্টারটেইন করার জন্য কখনো সকালে চ্যালেঞ্জিং ভিডিও করি। আর হ্যাঁ, যদি বন্ধুদের মাথায় কোনো দুষ্টু চ্যালেঞ্জিং ভিডিও থাকে কমেন্ট করে জানাতে পারো, চেষ্টা করবো আমি অতি অবশ্যই করার। তো চলো আর বেশি বক করবো না, এবার স্নিজিং চ্যালেঞ্জটা স্টার্ট করে দেবো। দেখেছো কত লম্বা। চলো স্টার্ট। ফাস্ট ফরওয়ার্ড করবো না, যাতে অরিজিনাল আওয়াজ, অনেকে আমাকে কমপ্লেন করেছে অরিজিনাল আওয়াজ দাও, তো আমি এটা কোনো স্কিপ করবো না। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না। No, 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 no. বাবরে, এ বাবা কি অবস্থা আমার, এদিকে ঘামছে এদিকে হাঁচি মারছি। চলো একটু জুম ক্যামেরা করি। এটা অটোমেটিকলি চোখ বন্ধ হয়ে যায়, ভাবছি চোখ খুলে রাখবো কিন্তু আমার চোখ খুলছে না, দেখো চোখে জল চলে এসেছে। ও বাবা, হাসি আওয়াজ থেকে ভাই এটা বাড়ি মরে যাবে আমার অবস্থা। দেখো কেউ কিছু মনে করো না, কেউ কিছু মনে করবে না, তোমরাই তো বলেছো স্নিজিং চ্যালেঞ্জ করছি। বাবা অবস্থা খারাপ ধীরে। বাবা আমার মাথা না সাইনাস আছে, হাসি মেরে আমার সব সর্দি নিচে নেমে যাবে। কিন্তু নাক দিয়েটা এখনো ঝরছে না, আমাকে বলছে নাক দিয়ে ঝরাতে, ভাই নাক দিয়ে ঝরছে না। আমি কোনো স্কিপ করবো না, কিছু করবো না, হাই স্পিডও করবো না, অরিজিনালি রাখবো। হ্যাঁ এটা তো নিজের পেছনে নিজে কাটিয়ে দেবা। তোমরা বিশ্বাস করো আমি অনেক চেষ্টা করছি আসি। মাগো দেখো অবস্থা আমাকে কিভাবে নিজেকে নিজে কাটি যায় দেখে না। এটাকে বলে নিজেকে নিজে কাটি। আমার নাক দিয়ে মনে একটু ঝরছে, কেউ কিছু মনে করে আমার অবস্থা খারাপ হচ্ছে, আমি কেউ কিছু মনে উইদাউট থ্যাংক ইউ। আরে বাপরে মারি মা, নাক দিয়ে ঝরছে আমার। বাপরে ওটা পানি হয়ে গেল, বাবা নাক বাইছে। আমি কিছু দেখতে পাচ্ছি না, চোখে এত জল এসছে। চোখটা খোলাচ্ছে, যথেষ্ট চেষ্টা করছি, নাহলে বন্ধ হয়ে যাবে। নাক দিয়ে জল চলে এসছে আমার, কিন্তু আমাকে একটা বন্ধু বলেছে উইদাউট হ্যাঙ্কি স্নিজিং চ্যালেঞ্জ। তাই নো হ্যাঙ্কি, নো হ্যাঙ্কি। ইউ কি করাচ্ছ আমাকে দিয়ে তোমরা, সত্যি এটা ইউজ করবো না, সরি নোংরা লেগে আছে আমার এই সুন্দর মুখটা বাঁধলো হয়ে। আচ্ছা তোকে যারা ভিডিও দেখতে কমেন্ট করো তো কটা হাসি হলো। আরে বাপরে এরকম দেখো তোমরা, নিজের মুখ নিজের চোখের অবস্থা দেখো, চোখ লাল হয়ে গেছে। আমি কিন্তু কিছু খাইনি, আছি মেরে আমার অবস্থা এরকম হয়ে গেছে। আর পাচ্ছি না, নাক বাইছে।
একটু দূরে যাই। হ্যাঁ, আমি আমার ভিডিও করছি, আর কেউ নেই তো, কি করবো বলো। আমি মহারানী দেবো থাকতে। 1 ঘন্টা হয়ে গেছে, হাঁচি নিয়ে আসছে। প্রথমে আসছিল না, এখন আসছে তো থামছে। আর না, অবস্থা খারাপ হয়ে গেছে। এবার আরেকটু নাম হতে চলে যাবে আমার সত্যি। তো বন্ধুরা, ভাবলাম ভিডিওটা শেষ করার আগে তোমাদের দুটো হাঁচি দিয়ে দিই, মানে হাঁচিটা দেখিয়ে দিই। তো এটার অবস্থা যথেষ্ট নোংরা, আর এই তিনটেরও। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে আমি জানি, আর যেহেতু ফাস্ট ফরওয়ার্ড করবো না, জানি না কতটা কি বড় হবে। তো যদি এই চ্যালেঞ্জিং ভিডিওটা, স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তো প্লিজ ভিডিওটাকে লাইক করো। আর যদি নতুন কোনো চ্যালেঞ্জ থাকে বা ভিডিওটা সম্পর্কে তোমাদের কোনো মতামত থাকে, সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর যারা নতুন এসে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটাকে বলে নিজের পেছনে নিজে কাটিয়ে দেওয়া। তো অনেকে বাঁচবে, আমি নিজেকে নিজে কাটিয়ে দিয়েছি। তো আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার অবস্থা দেখো, কত সেজে গুজে বসেছি। এখন তো আইলাইনার সব আইলাইনার সব উঠে গেছে। তো এই জিনিসটা বানিয়ে যাচ্ছি ফেলতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।